আইন কেমন আছেন? হ্যাঁ চলেন যাই। ভাইয়ার ওয়াইফের উপরে আচ্ছা আমি নেমে পার্সেলটা নেই, তারপরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। সিগন্যাল না দিয়া, সিগন্যাল দেয়নি কিছু। হ্যালো গাইস, হাউ আর ইউ? ইটস মি মিনাজ আহমেদ। ওয়েলকাম টু মাই চ্যানেল রাইডার টুরিস্ট। তো আজকে বের হলাম বাসা থেকে বগুড়া শহরের উদ্দেশ্যে। বগুড়া ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজ। এখন কথা হলো, বাসা থেকে আজকে বের হলাম আপনাদের কাজে, মানে কাজে বের হলাম। কাজটা হলো শহরে আছে। গেছিলাম গত সপ্তাহে ঢাকাতে গিয়ে একটা পার্সেল আসছে আর কি। হেলমেটের ভাইজার আছে কিছু, দুইটা হেলমেট নিয়েছিলাম আমার আর একটা শাইনের। তো শাইনের আর আমার ভাইজারটা নেওয়ার জন্য আর কি বগুড়াতে যাওয়া। বাসা থেকে বের হয়ে গেলাম। আজকে একটু গরম কম। ও বগুড়া একটু গরম কম, ওইরকম গরম আজকে পাওয়া যাচ্ছে না, বাট বাতাস হচ্ছে খুব সুন্দর, এই কারণে আজকে একটু গরম কম আর কি। বগুড়া যাব, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে যাব, তারপর সেউজগাড়িতে যাব। সেউজগাড়ি গিয়ে পার্সেলটা নিব, এটাই আসলে আজকের কাজ। বিপ্লকে একটু দাঁড়াইছিলাম, বাসা থেকে বেরিয়ে বিপ্লকে দাঁড়াই দেখি একটা কাজ ছিল এক ভাইয়ের কাছে। তো কাজটা নাকি করে ফেলছে, এই জন্য আর এখানে লেট করলাম না। সামনে নাকি রতন ভাই আছে, দেখি রতন ভাইয়ের সাথে দেখা হয়। এটা হলো মাঝিরা। আমাদের বগুড়াতে রাস্তার কাজ চলতেছে। রাস্তার কাজ চলার কারণে এখানে অনেক জ্যাম পোহাইতে হচ্ছে, ধুলা বালি দিয়ে ভরা। তবে রাস্তার কাজটা সুন্দর, রাস্তার কাজ হচ্ছে। রাস্তা হয়ে গেলে না খুব ভালো লাগবে, সবার সাথে যোগাযোগটা ভালো হবে এখানে। এই বাসগুলাও যন্ত্রণা যাবে, জানি না বৃষ্টি আসবে কি না, মনে হচ্ছে বৃষ্টি আসবে। বৃষ্টি আসলে আর কিছু করার থাকবে না। যাচ্ছি তো পার্সেলটা নিয়ে ব্যাক করবো। বগুড়া শহরের সেউজগাড়িতে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমার ফ্রেন্ড নাহিদ কাজী সে পাঠাই দিছে এটা ঢাকা থেকে। আসলে ঘুরতে গেছিলাম, ওইটা নিয়ে আসতে পারি নাই, ভুলে রেখে আসছিলাম। তারপর ওকে বললাম যে ওটা পার্সেলটা একটু পাঠাই দে, তো পার্সেলটা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে পাঠাইছে আর কি। এটা হলো মাঝিরা বন্দর, শাহজাহানপুর উপজেলা, সামনে শাহজাহানপুর উপজেলা। আমাদের এলাকাটা সুন্দর। এটা শাহজাহানপুর উপজেলা, সামনে শাহজাহানপুর থানা, সামনে বিশাল মার্কেট, বিশাল তেলের পাম্প, যেটা ফুয়েল পাম্প আপনার টিএমএসএস নামে পরিচিত। আজকে সুন্দর বাতাস আছে, ঠান্ডা, কিন্তু আমাদের এটা সিঙ্গেল লেন হয়ে গেছে। রাস্তার কাজ চলতেছে এমন ব্যবস্থা, এই সিঙ্গেল লেনে মানে গাড়ি চালানোটাও একটু ঝুঁকিপূর্ণ। তবে হ্যাঁ, আমাদের রাস্তাগুলোতে অনেক দেখবেন যে হেলমেট ছাড়া অনেকেই চালাচ্ছে। এটা কিন্তু ঢাকা বগুড়া হাইওয়ে। মাঝিরা পার হলাম, সামনে ফুলবাড়ি নাকি ফুলতলা নাকি জানি বলে, আমি নিজেই ভুলে গেছি। যাই হোক, একটু নার্ভাস ফিল হয় ফার্স্ট টাইম ব্লগ করতে গেলে। জানি না কি বলতেছি, ভুল হচ্ছে, খারাপ হচ্ছে, ভুল হতে পারে আপনাদের, তো সেগুলো ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর
উৎসাহ মানে একটু উৎসাহিত করবেন যেন আমি সামনে আরও করতে পারি। আসলে শখের বসে এটা করা, তাছাড়া আর কিছুই না। যে বড় ভাইয়াদের দেখে দেখে শেখা, এমএসআই ব্লগ, নেক্সট গিয়ার, দেন ছানিগিরি ভাইয়া আমার ফেভারিট, RS5 ও তো অন্য লেভেলের। তারপরেও আমার মোস্ট ফেভারিট ছানিগিরি ভাইয়া অ্যান্ড এমএসআই ব্লগ, আমার মোস্ট ফেভারিট মোটো ব্লগার। তো তাদের দেখে উৎসাহিত হওয়া, এছাড়া আর কিছু না। এই যে রাস্তার কাজ চলে এইদিকেও, পুরা বগুড়ায় একদম রাস্তার কাজ চলে। সামনে এখানে শুনলাম রতন ভাই আছে, এখানে নাকি তার ওয়াইফের পরীক্ষা চলতেছে। এইখানে কোথায় যে আছে দেখা যায় নাকি, ওই যে শাইন আছে এখানে। এই যে রতন ভাই। শাহিন, কেমন আছেন? হ্যাঁ, চলেন যাই। ভাইয়ার ওয়াইফেরও পরীক্ষা একসাথে? পরীক্ষা শেষ কখন? তা আসেন। আচ্ছা, ফোন দেয়নি আজকে, আসি তারপরে ফোন দেবো হয়তো। সেলিমের লিবার গেছিলাম, তো দেখি আপনি নিয়ে নিছেন। আমার আসতে বেরোইতে হইতে দেরি হয়ে গেল। টাইম লাগে না এখন আর। ও তাই তো, রাসেল ভাই একটু বসে আছে দেখলাম। তো থাকেন ভাই, আসি। হ্যাঁ, এখানে রতন ভাইয়ের সাথে দেখা করলাম, সাথে রতন ভাইয়ের ভাইয়েরা ছিল। তো দেখা করার পরে রওনা দিলাম আবার আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এটা হলো ফটকি ব্রিজ। আজকে একটু বাতাস আছে আর আকাশটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা, রোদ আছে, রোদের তাপটা একটু কম, এরকম তাপ নাই বললেই চলে। তো যেটা বলতেছিলাম যে আমি ফার্স্ট শুরু করছি, হয়তো বা এটা আমার ফার্স্ট ভিডিও আপনাদের মাঝে যাবে। তো অনেক ভুল ত্রুটি কথায় হয়তো বা থাকবে, মানে আমি কথা বলতে শিখতেছি, ক্যামেরার পিছনে কখনো কথা বলি নাই, আজকে বলতেছি। তো বলতে বলতে যাচ্ছি বগুড়াতে, তো অনেক ভুল ত্রুটি থাকবে, হয়তো বা আমি আটকে যাচ্ছি, কথা বলতে পারতেছি না, কোন টপিকে কথা বলবো, কি বলবো সেগুলো বলতে পারতেছি না, আমার কাছে আসতেছে না সেই কথাগুলা। তো এগুলা হয়তো ধীরে ধীরে শিখবো। তো আপনারা সেভাবে এটা নেবেন, তাছাড়া আর কিছু না। এটা হলো বন্যানী বাইপাস, বগুড়া দ্বিতীয় বাইপাস। একদম মাটিডালি মরে গিয়ে উঠছে বগুড়াতে। বন্যানীতে একটু জ্যাম হয়, তারপর ফাঁকা। এখানে আছে আমার সাথে আমার ভাগনা রিয়াদ, ওকে সাথে নিচ্ছি। একা একা কোথায় যাওয়া হয় না, কেউ না কেউ সাথে থাকে। ওই আজকে প্রতিবারের মতো আজকে ওই ছিল, সাথে আছে। বেরোলাম দুজনে পার্সেলটা নেওয়ার উদ্দেশ্যে। মূলত এটা বনানী। আচ্ছা, বনানীর জ্যামটা পার হয়ে তারপরে আপনাদের সাথে আবার কথা হচ্ছে। বগুড়া শহরের এটা রোড, বগুড়া শহরে ঢোকার এটা হলো মেইন রাস্তা।
আমার ডান পাশে হলো সরকারি শাহ সুলতান কলেজ এন্ড বগুড়া, অনেক পুরানো। বগুড়ার প্রসিদ্ধ দুইটা কলেজ, বগুড়া শাহ সুলতান বগুড়া আলিগড় কলেজ। আর আমি আলিগড় কলেজের স্টুডেন্ট। আইজুলি আমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেল বলা যায়। র্যাব 12 অফিস, ডান পাশে পুলিশ লাইন, এখানে বগুড়া র্যাব 12 অফিস, তারপর ডান পাশে পুলিশ লাইন। আমাদের বগুড়া শহরটা সুন্দরভাবে সাজানো, কিন্তু হ্যাঁ বগুড়াতে অন্যান্য এলাকার থেকে একটু কাজ কম হয়েছে, উন্নত কম, এটা বলা যেতেই পারে। এটা পুলিশ লাইন স্কুল অ্যান্ড কলেজ, ডান পাশে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট। এটা সবার মনে পরীক্ষা চলতেছে, সবাই পরীক্ষা, এত স্টুডেন্ট, এই জন্য হয়তো জ্যাম লাগে যাচ্ছে এখানে। তো এটা হলো কলোনি, বগুড়ার কলোনি। এখন এখানে সুন্দর জিনিস পাওয়া যায়। বিকাল হলে আমাদের এখানে প্রসিদ্ধ চুন্নুর চাপ ঘর, সেখানকার চাপ বিখ্যাত চাপ ঘর। যেখানে এত বড় স্পেস নিচে, তারপরও বাহিরে এত ভিড় থাকে, দাঁড়িয়ে থেকে খাইতে হয়, দাঁড়ায় দাঁড়ায় খাইতে হয়। কলোনির চুন্নুর চাপ, যেটা খুব ফেমাস আমাদের বগুড়াতে। আজকে সুন্দর বাতাস আছে, তো বাতাসের কারণে রোদটা গায়ে লাগতেছে না, একটু ঠান্ডা ঠান্ডা, ঘামতেছি কম, মানে বলা যায় যে সুন্দর একটা আবহাওয়া, সুন্দর। এখন বৃষ্টি না আসলে হয়, কাজটা করে বাসা থেকে ফিরতে পারি। কাজ বেশি না, যা সবুজ গাড়ি যাবো, পার্সেলটা নিব, নিয়ে তারপর বাসা ফিরব। ঠনঠনিয়া বাস স্ট্যান্ড, বগুড়া ঠনঠনিয়া বাস স্ট্যান্ড। এটা বগুড়া শহরের মধ্যে, এই যে বগুড়া শহরের মধ্যে এটা। মোহাম্মদ আলী হাসপাতাল, বগুড়ার ঐতিহ্যবাহী একটা হাসপাতাল, মোহাম্মদ আলী হাসপাতাল। এই হাসপাতালগুলোর সামনে জ্যাম লেগে থাকে। সামনে বাংলাদেশ ব্যাংক বগুড়ার শাখা। জানি না কথা কেমন আসতেছে বা কি, নতুন নতুন একটা সেট আপ। আপনার যে মাউন্ট অর্ডার করছিলাম একটা দারাজ থেকে, সেই দারাজ থেকে যে মাউন্ট নিয়ে সেটা লাগাইছে, কিন্তু একটা ঝামেলা হয়েছে, যে মাউন্ট লাগাইলে ক্যামেরাটা একদম ঢিলা হয়ে যাচ্ছে, মানে একদম যে টাইট ফিটিং হবে সেই ফিটিংটা হচ্ছে না, মনে হচ্ছে দুলতেছে ক্যামেরাটা। এখন জানি না কি করতে হবে, আবার কি অর্ডার করতে হবে কি না কে জানে। যাইতে হবে পৌর পার্কের পাশের রাস্তায়, তাহলে এটা হলো পিটিআই মোড়। সামনে মফিজ পাগলা মোড়, তার সামনে ইয়াকুবিয়া মোড়। আর ইয়াকুবিয়া মোড় থেকে ডান দিকে গেলে জলেশ্বরী তোলা, যেটা বগুড়ার অন্যতম প্রাণকেন্দ্র জলেশ্বরী তোলা। মফিজ পাগলা মোড় পার হলাম, বগুড়ার মফিজ পাগলা মোড়। দেন সামনে ইয়াকুবিয়া মোড়, ডানে গেলে জলেশ্বরী তোলা। এটা তো সুট্টাপুর, এসে পরিবহন। আমরা যেতে হবে সুন্দরবন পুরের সাথে।
এই দিক দিয়ে যাই, সুন্দর বাতাস গলিতে। সুজুকির শোরুম সামনে, এটা সুজুকির শোরুম। সুজুকি এই সামনে আমার শোরুম। ছোট রোড তো, বগুড়া শহর এটাই বলা যায়। সামনে সাতটা, সোজা গেলে সাতটা। মামা আমাকে পিছন থেকে বসে বসে ডিরেকশন দিচ্ছে, এদিকে যাও ওইদিকে যাও, হাত দিয়ে ইশারা করে। ও এটা হলো বগুড়া পৌর পার্ক। পৌর পার্কের পাশের রাস্তা দিয়ে সামনে গেলে সুন্দরবন কুরিয়ার সার্ভিস, বগুড়া সেন্ট্রাল হাই স্কুল। এটা কি সুন্দরবন? এটাই কি সুন্দরবন? ও সুন্দরবন, এই যে। আচ্ছা, আমি নেমে পার্সেলটা নিই, তারপরে আপনাদের সাথে আবার কথা। পার্সেলটা নিলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিস থেকে। এখন রওনা দিলাম চান্দু স্টেডিয়াম, বগুড়া চান্দু স্টেডিয়ামের রোড দিয়ে। শহীদ চান্দু স্টেডিয়াম আমাদের ডান পাশে, বগুড়া, তার পাশের এই রোড। এই রোডটা এরকম রিক্সা আর হলো সিএনজিতে ভরা, এই জন্য এই রোডে আসা লাগে না। ওই রোডটাই ভালো আসছিল, এই রোডে যাতে যাতে টাইম লাগে যায়। বগুড়া পাসপোর্ট অফিস এখানে, চান্দি স্টেডিয়ামের পাশের রোডে। তো আজকের কাজ এখানেই শেষ। আমি আসলে ব্লগটা শুরু করতে চাইছিলাম, তো আজকের এই ভিডিওটা হয়তো আপলোড হবে। এটা আমার ফার্স্ট টাইম একটা লং ভিডিও আপলোড। তো আমি চাচ্ছিলাম এমএসআই ব্লগ, ভাইয়ার ব্লগগুলো আমার ভালো লাগে অনেক। উনি অনেক বড় একজন ইউটিউবার, অনেক বড় একজন ব্লগার। তো ওনাকে দেখে আমার প্রথম আগ্রহটা জাগে ব্লগ করার। তো উনি যে এরকম ডেইলি লাইফ ব্লগ করে, আমারও তো বাইক নিয়ে এদিকে ওইদিকে ডেইলি যা আসি করা হয়, এদিকে ওইদিকে যাই, কোনো না কোনো কাজে যাই। তো আমিও ভাবলাম যে যাওয়া আসি করি, তখন তাহলে ভিডিও করা যায় শখের বসে। শখটা হলো মেইন, শখ করে স্টার্ট করা। তো ডেইলি লাইফে ডেইলি ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখলে, হ্যাঁ তৌফিক দিলে অবশ্যই ডেইলি ভিডিও আপলোড হবে। একটা কথা আছে না, মেঘ তারপরে রোদ, মেঘ চলে গেলে রোদ উঠলে রোদের তাপটা বেড়ে যায়। তো এখন এসে তাই এবিএসের একটা যন্ত্রণা আছে, গর্তের মধ্যে গেলে এবিএসটা দৌড় দেয় সামনে থেকে। এবিএস ভালো রাস্তার জন্য এবিএস বেস্ট, আর ভাঙাচুরা খারাপ রাস্তার জন্য এবিএস ভালো না। এবিএস ছাড়া কার্বোরেটরটা বেস্ট, ডিসপ্লেটা। ভাঙাচুরা রাস্তায় এবিএসের যন্ত্রণাটা প্রচুর। জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্ট, বগুড়া শহরে দুইটা ক্যান্টনমেন্ট, একটা জাহাঙ্গীরাবাদ ক্যান্টনমেন্ট আর একটা হলো আপনার বগুড়া ক্যান্টনমেন্ট নামে যেটা পরিচিত, যেটা আমাদের মাঝিরাতে অবস্থিত। তো সবার কাছে একটাই কথা, সবার কাছে দোয়া প্রার্থী যেন আমি চালায় যেতে পারি, শখের বসে করা শখটা ধরে রাখতে পারি। শখ তো সব পূরণ হয় না। তো শখ করে ভিডিও যখন স্টার্ট করলাম, তো ডেইলি লাইফ ব্লগ যখন স্টার্ট করলাম শখ করে, তো শখটা যেন ধরে রাখতে পারি করলে, এইটুকুই। সিগন্যাল না দেয়া, সিগন্যাল দেয়নি, কিছু দেয়নি, ঢুকে গেল হরর করে। আর ড্রাইভিং লাইসেন্স দিছে কেটা? সবারই ভুল হয়, কিন্তু যে ভুলের কারণে, যে ভুল থাকলে ভুল থেকে শিখতে হয়, কিন্তু একটা ভুল বুঝে শুনে করতে হয়। ভুলের কারণে যদি সারা জীবন পস্তাতে হয়, সেই ভুলটা না করাই উচিত।
বিশেষ করে রোডে রোডে সাবধানে গাড়ি চালাতে হবে। সাবধানে গাড়ি চালাবেন তো রোডে থাকবেন, আর সাবধানে গাড়ি চালাবেন না তো রোডে না দুনিয়া থেকে উঠে যাবেন। সব কিছু নিয়মকানুন মেনে গাড়ি চালানোটাই উচিত। হ্যাঁ, আমাদেরও ভুল হয়, নিয়মকানুন সব কিছু জানা নাই, তারপরেও নিজের মধ্যে যতটুকু জানা আছে ততটুকু নিয়েই গাড়ি চালানো বা ড্রাইভ করা রাইড করা উচিত। অনেকে যে উল্টা দিকে একটা সিন দেখতেছি, ডান পাশে একটা রোড থাকতে উল্টা দিকে চলে আসছে। তো আজকে পর্যন্তই, বাসায় যাই, গিয়ে পার্সেলটা রাখি, রেখে একটু ফ্রেশ হয়ে আবার বেরিয়ে পড়বো হয়তো বা কোনো কাজে। তো আজকে পর্যন্তই, জানি না কতটুকু ভালো হলো কতটুকু খারাপ হলো কিছুই জানি না। শখের বসে ভিডিও স্টার্ট করছি, এটা আমি বারবার বলতেছি আপনাদের, কারণ আমি শখের বসেই করতেছি জিনিসটা, কাউকে দেখে ইন্সপায়ার হয়ে এটা করা। তো যদি কোনো ভুল হয়ে থাকে আমার দৃষ্টিতে দেখবেন, আর দেখা হবে সামনে হয়তো নতুন আবার কোনো একটা ডেইলি লাইফ ব্লগ নিয়ে। কিন্তু এখানেই দেখা হচ্ছে আবার কালকে কোনো এক কাজে যাওয়ার সময় সেই ভিডিওটা, বা কোথায় যাওয়ার ভিডিওটা, কোথায় ঘুরতে যাওয়ার ভিডিওটা। ভালো থাকবেন, ভালো রাখবেন, সেফলি ড্রাইভ করবেন, সেফলি বাসায় থাকবেন। সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে আমি মিনাজ আহমেদ এখান থেকে বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, সি ইউ, আসসালামু আলাইকুম।